হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি কীভাবে আপনারা নিজের নামে রিংটোন তৈরি করবেন 2022 সালে এসে। কিন্তু এটা অনেকেই জানে না, কারণ এই টপিকটি কিন্তু অনেক আগেই চলে গেছে, প্রায় 2019 থেকে 20 সালের মধ্যে চলে গেছে। তো এখন 2022 সালে যারা নতুন ফোন ইউজার তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করলেও কিন্তু নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার ফোনে চলে যাবে। তো এই জন্য আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনার ফোনে ডাটা কানেকশন কিন্তু অবশ্যই অন থাকতে হবে। ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশন ছাড়া কিন্তু এই কাজটি কোনো মতেই করতে পারবেন না। তো সেই জন্য বলছি ডাটা কানেকশন অন রেখে কাজটি করবেন। তো আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে সেটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে সার্চ বক্স, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেম রিংটোন লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন নেম রিংটোনস মেকার, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে আসলেই দেখতে পারবেন এই যে বন্ধুরা ইন্টার ইউর নেম, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি আমার নাম দিয়ে দিচ্ছি অমিত সেন। তারপর এখানে গো অপশনে ক্লিক করতে হবে, কিবোর্ডের গো অপশন। গোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু লোডিং নিবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্লে, সিম্পলি আমি একটা আপনাদের প্লে করে শোনাচ্ছি। Amit Sen, please pick up the call. Amit Sen, please pick up the call. তো বন্ধুরা, আপনারা নিজের কানেই শুনতে পেলেন এই যে আমার রিংটোন তৈরি হয়ে গেছে। তো আপনারা এটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রিংটোনের নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচে চলে আসলো এই যে ডাউনলোড, এই ডাউনলোডে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদের এখন আমি ফাইল থেকে ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার সরাসরি ফোনের ফাইলে চলে এলাম, এবার আপনাদের শোনাচ্ছি। এক মিনিট। এই যে বন্ধুরা হয়ে গেল। আজকে এ পর্যন্তই ছিল, ধন্যবাদ। আর ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।